হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, প্রায় ১ মাস যাবৎ। তো হঠাৎ একটি প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকেই জানেন যে আমি বিজ্ঞান মেলায় জেলা পর্যায়ে ১ম হয়েছিলাম। আমরা তৈরি করেছিলাম আধুনিক শহর। তো সেই বিস্তারিত সম্পর্কে একটি ভিডিও খুব শীঘ্রই আসবে। তো আমরা আধুনিক শহরে ফায়ার অ্যালার্ম রেখেছিলাম, যা আগুন ধরলে আমাদের সংকেত দিবে এবং সাথে আগুন ধরার সাথে আমাদের অটোমেটিক পানি বের হবে। তো আজকে আপনাদের ততটা বিস্তারিত জানাবো না। আজকে শুধুমাত্র এই ফায়ার অ্যালার্মটি বানিয়ে দেখাবো। তো এই ফায়ার অ্যালার্মটি আমাদের যখন আগুন ধরবে, মানে আমাদের এই ফায়ার অ্যালার্মের এই আইআর সেন্সরে যখন আগুনের সংকেত যাবে, তখন আমাদের ফায়ার অ্যালার্মটি বেজে উঠবে ঠিক এইভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফায়ার অ্যালার্মটি খুব ভালোভাবে কাজ করেছে। তো এই ভিডিওটা যদি আপনারা বিস্তারিত দেখতে চান, তাহলে আজকে ভিডিওটা ফুল না টেনে দেখতে থাকুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এই ফায়ার অ্যালার্মটি তৈরি করার জন্য সর্বপ্রথম একটি শক্ত সাইজের কাগজের প্রয়োজন হবে। কাগজটি আমি 1 ইঞ্চি রেখেছি এবং লম্বাই 12 ইঞ্চি রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে কাগজটা কেটেছি। আপনারাও ঠিক সেমভাবে কাগজটি কাটার চেষ্টা করবেন। তারপরে আমাদের 3 ইঞ্চি মাপের একটি কাগজ লাগবে। তারপরে আমাদের ফায়ার অ্যালার্মের স্ট্যান্ডটির জন্য 4 ইঞ্চি চারিপাশে রেখে কেটে দিয়েছি। তো চলুন আমাদের ফায়ার অ্যালার্মটি তৈরি করা যাক। তার জন্য সর্বপ্রথম আমাদের যে স্ট্যান্ডটি ছিল সেটা ঠিক এভাবে রাখতে হবে। তারপরে আমাদের যে কাগজটি ছিল সেই কাগজটি ঠিক মিডিল পজিশনে ঠিক এভাবে রাখতে হবে। তারপরে আমাদের গ্লুগান আঠার সাহায্যে ঠিক এভাবে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে একপাশে বেশি কম না হয়ে যায়। তো আপনারা ঠিক এভাবেই করার চেষ্টা করবেন। তারপরে আমাদের পিছনেও ভালোভাবে দিয়ে দেবো কাগজের, তা না হলে আমাদের স্ট্যান্ডটি মজবুত হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যান্ডটির কাজ এখন মোটামুটি শেষ। এখন স্ট্যান্ডটি খেয়াল করলে দেখতে পাবেন যে একটু নড়াচড়া করছিল। সেজন্য আমি স্ট্যান্ডটা আর একটু শক্ত করার জন্য ঠিক এভাবে ঠেস দিয়ে দেব। তার জন্য আমি গ্লুগান আঠার সাহায্য নেব এবং ঠিক আগের মতোই এখানে আঠা দিয়ে দেব, যাতে আমাদের স্ট্যান্ডটি মজবুত এবং শক্তিশালী হয়ে যায়। তো এটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। তো আমাদের এটা ভালোভাবে শুকিয়ে গেছে এবং এটা আপনারা দেখলে খেয়াল করবেন যে এটা খুব মজবুত হয়েছে। তারপরে আমাদের ফায়ার অ্যালার্মটি তৈরি করতে এরকম একটি 12 ভোল্টের হুইল সেলের প্রয়োজন হবে। এগুলো সাধারণত ভ্যানে ব্যবহার করে থাকে, চার্জিং মোটর ভ্যানে। তারপরে আমাদের লাগবে একটি আয়ার রিসিভার। এগুলো সাধারণত ফায়ার ডিটেক্ট করতে পারে, সেজন্য আমি এখানে আয়ার রিসিভার ব্যবহার করেছি। তারপরে আমাদের একটি BC547 ট্রানজিস্টর প্রয়োজন পড়বে। তারপরে আমাদের লাগবে একটি 9 ভোল্টের ব্যাটারি। তো ব্যাটারিটি আপনারা 12 ভোল্টেরও ইউজ করতে পারেন। আমরা এখানে 9 ভোল্টের ইউজ করেছি। এটা একটি নন রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি এবং একটি 9 ভোল্ট ব্যাটারি কানেক্টর। তো চলুন আমাদের এই ফায়ার অ্যালার্মটি তৈরি করা যাক। তার জন্য আমাদের ফায়ার অ্যালার্মের যে উপরের অংশে কাগজের সাথে আরেকটি ছোট সাইজের যে কাগজটি আপনাদের দেখিয়েছিলাম, সেই কাগজটি ঠিক এই পজিশনে এখানে লাগাতে হবে। তো লাগানোর জন্য আমি ঠিক সেমভাবেই গ্লুগান আটা ব্যবহার করেছি। তো গ্লুগান আটা ঠিক এই পজিশনে রেখে ভালোভাবে ফিক্স করে দিতে হবে। তো শুকানোর পরে খেয়াল করলাম এটা নিচের দিকে খেলে পড়ছিল। তার জন্য আমি ঠিক আগের মতো করেই এখানে কয়েকটি কাগজ দিয়ে নেব এবং কাগজটি আটকানোর জন্য আমি গ্লুগান আটা ব্যবহার করেছি। তো আমাদের স্ট্যান্ডটি এখন খুব ভালোভাবে মজবুতভাবে দাঁড়ানো হয়েছে। সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এই ফায়ার অ্যালার্মের হুইল সেলটি ঠিক এই স্ট্যান্ডটির মাঝখানে লাগাবো। তার জন্য আমি হুইল সেলের পিছনে গ্লুগানের আটা দিয়ে এইভাবে ফিক্স করে দেব। তারপরে আমাদের 9 ভোল্টের ব্যাটারিটি স্ট্যান্ডের নিচে দেব। ঠিক এই পজিশনে আমরা সিল করে দেব। পরবর্তীতে আমরা খেয়াল করেছিলাম যে এখানে ব্যাটারি দিলে আমাদের তারের কানেকশন অনেক লম্বা করতে হয়েছিল। সেজন্য আমি এখানে ব্যাটারিটা লাগিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এটা খুলেনি। আপনাদের এখানে ব্যাটারি লাগানোর দরকার নেই। তারপরে আমাদের আয়ার রিসিভারটা ঠিক এই পজিশনে সেট করতে হবে। তার আগে আমাদের BC547 ট্রানজিস্টরের সাথে আমাদের এই আয়ার রিসিভারে কানেকশন করতে হবে। তার জন্য আমাদের যে ট্রানজিস্টরের নেগেটিভ পিনটি রেখে বাকি যে দুটো পিন রয়েছে সেই দুটো পিনের সাথে আমাদের আয়ার রিসিভার কানেক্ট করে নিতে হবে। আমাদের এখন কানেক্ট করা পুরোপুরি শেষ। এখন আমাদের যে 9 ভোল্টের ব্যাটারি কানেক্টরটি ছিল সেই কানেক্টরটি নেগেটিভ প্রান্ত আমাদের ট্রানজিস্টরের নেগেটিভ প্রান্তে লাগাতে হবে। আমাদের ভিডিওটি দেখানোর মতে আপনারা করবেন। এটা খুব সহজ সার্কিট ডায়াগ্রাম, আপনারা একবার দেখেই খুব সহজে এটা তৈরি করতে পারবেন।
তারপরে আমাদের যে হুইল সেলটি ছিল, সেই হুইল সেলের যে নেগেটিভ তারটি ছিল আমাদের ট্যান্ডেস্টারের বাম পাশের প্রান্তে লাগাতে হবে। তো আপনারা এই সার্কিট ডায়াগ্রামটা ভালোভাবে দেখে নেবেন যে আমি কিভাবে কাজটি করেছি। তো আপনারা ভিডিওটা এখানে স্ক্রিনশটটিও রাখতে পারেন যাতে আপনাদের এটা তৈরি করতে সহজ হয়। এবং লাল তারটি আমাদের ব্যাটারি সরাসরি লাল তারে চলে যাবে, সেজন্য আমি লাল তারটি যাতে কোথাও শর্ট না হয়ে যায় সেজন্য এখানে হিটসিং টিউব ব্যবহার করেছি এবং লাল তারটির সাথে লাল তার সোল্ডারিং করে দিয়েছি। তো আমাদের এখন কাজ মোটামুটি শেষ। এখন এই কাজগুলো ভালোভাবে প্রিপেয়ারিং করে আপনাদের দেখাচ্ছি। আমাদের এই রিসিভারটি আপনাদের বলেছিলাম যে ঠিক এই পজিশনে মাঝখানে ফিক্স করে দিতে হবে। তার জন্য আমি এখানে গ্লুকানাটা ব্যবহার করেছি। ঠিক একদম মিডল পজিশনে আমি আমাদের আয়ার রিসিভারটি ফিক্স করে দেব। ব্যাটারি কানেক্টরটি ছিল সেটা আমি এই ফায়ার অ্যালার্মের স্ট্যান্ডের ঠিক উপরে লাগিয়ে দেব। তো আমাদের পিছনের যে ব্যাটারিটি ছিল সেই ব্যাটারি কোনো কাজে লাগছে না, সেজন্য ব্যাটারিটি আমি পরে খুলে নিয়ে যাবো। তো আপনাদের প্রথমেই বলে রেখেছি যে ব্যাটারিটা আমাদের খুলে নিতে হবে, সেজন্য আপনাদের এটা লাগাতে নিষেধ করেছিলাম। তারপরে আমাদের তারগুলো ভালোভাবে গ্লুগান আটার সাহায্যে ফিক্স করে নেব। আমাদের ব্যাটারিটা খুলে ফেলতে হবে, কারণ এখানে ব্যাটারিটা এখানে সেট করলে আমাদের অনেক লম্বা ওয়ারিং করতে হতো। তো আমাদের এখানে একবারে ব্যাটারি লাগানোর সাথে আমাদের ফায়ার অ্যালার্মটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার অ্যালার্মটি দেখতে এমন, আপনারা আপনাদের মন মতো করে তৈরি করতে পারেন। তো চলুন আমাদের এই ফায়ার অ্যালার্মটি আপনাদের চেক করে দেখাই যে আসলে এটা কাজ করে কিনা। তার জন্য আমি একটি ড্যাশ লাইট নেব এবং ড্যাশ লাইটটি জ্বালিয়ে যেই আয়ার রিসিভারের সামনে নেব সেই আপনারা দেখবেন এটা বেজে উঠছে। তো এটা খুব ভালোভাবে আপনাদের হুইল সেল দিতে সক্ষম হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব হালকা সিগন্যালেই এটা খুব জোরেই আওয়াজ হচ্ছিল। তো আপনাদের যদি ফায়ার অ্যালার্মটা একটু ভালো লেগে থাকে তাহলে আপনাদের স্কুলে বিজ্ঞান মেলা প্রজেক্ট বা যে কোনো কিছুতে তৈরি করে দেখতে পারেন যেটা আসলে কাজ করে কিনা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।